হাই ফ্রেন্ডস, এমজি ইলেকট্রনিক্সে আপনাকে স্বাগত। আজকে একটা ভিডিওকনের ভিডিওকন একটা এলইডি টিভি রিপেয়ার হওয়ার জন্য আমার কাছে এসছে। তো যেটা এর প্রবলেম, কাস্টমার যেটা বলছে যে এটাতে নাকি সাউন্ডের সমস্যা আছে, সাউন্ড আসছে না। তো দেখি, আমি কারেন্টের সুইচটা দিয়ে দিলাম। দেখুন এখানটায় এলইডি জ্বলছে। এবারে আমি এটাকে স্ট্যান্ড বাই থেকে রিলিজ করে দিই। আমি রিমোটে এই স্ট্যান্ড বাই থেকে রিলিজ করলাম। দেখুন চলে এসছে, এভি লেখা চলে এসছে। তো আমি আগে দেখে নিই ছবিটা ঠিক আছে কিনা, তারপরে আমরা সাউন্ডের দিকে যাচ্ছি। হ্যাঁ, দেখুন ছবি চলে এসছে, ছবির ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো আমি এবারে সাউন্ডটা একটু দেখে নিই যে সাউন্ডের কী প্রবলেম আছে। আমি সাউন্ডের জন্য সাউন্ডের কোনো লিড দিচ্ছি না, এক্সট্রা হবে। এইটা আমি একটু ঢুকিয়ে ট্যাপ করে দেখব যে আমাদের সাউন্ড আসছে কি না। তো ঠিক আছে, আমি এটাকে পিছনের দিকটা ঘুরিয়ে দিই এবং আপনাদেরকেও দেখাবো যে এর মডেল নাম্বার কি আছে বা বাকি সমস্ত কিছু দেখাচ্ছি। তো দেখুন, এই যে এটা হচ্ছে উল্টা হয়ে গেছে, এই যে এই দেখুন, এটা হচ্ছে ভিডিওকন এলইডি টিভি। এটা হচ্ছে মডেল নাম্বার, এই যে FHD1080P। তো ঠিক আছে, দেখুন এই ছবি আছে। তো আমি এটাতে অডিও সিগন্যালটা দিয়ে একটু ট্যাপিং করে দেখি যে কি ব্যাপারটা আছে। দেখুন আমি ট্যাপ করছি, কোনো কিছু নেই। এই যে এভি এখানটায় লেখা আছে, তো এখানটায় ট্যাপিং করছি, এখানটায় কোনো কিছু আসছে না। তো ঠিক আছে, এটা একেবারে খোলা হয়নি আদৌ, কারণ এখানে এই যে সিলটা আছে 2025-এর। দেখুন 2025-এর, মানে খুব একটা বেশি দিনের পুরানো নয় টিভিটা। তো সিলটা করা আছে। আমি তাহলে এটাকে ওপেন করে আমি দেখি যে অ্যাকচুয়ালি এর কী সমস্যাটা হয়েছে। তো ঠিক আছে, আমি ওপেনটা করি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। কারেন্টের সুইচটা আমি বন্ধ করে দিলাম, ওপেন করে দেখি কি সমস্যা আছে। তো আমি কিটটা খুলে ফেলেছি, দেখতে পাচ্ছেন। তো এইখানে যে স্পিকারের যে কানেকশানটা ছিল, এই যে স্পিকারের কানেকশানটা, এটা স্পিকারের, দেখতে পাচ্ছেন এই যে দুখানা স্পিকার খুলেছি। যে স্পিকারের কানেকশান ছিল, আমি স্পিকারের কানেকশানটা খুলেছি। তো খুলে আমি যখন মিটারে দেখুন কন্টিনিউটি রেঞ্জে রেখেছি, আমি এটা যখন এবারে স্পিকারে মাপছি, আমি একটু আগে দেখেছি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই স্পিকারটা আমি কন্টিনিউটি রেখেছি, এখানটায় ওহমসও দেখাচ্ছে 4.7 ওহমস, এবং এখানে বিপ আওয়াজ দিচ্ছে। আচ্ছা, দ্বিতীয় স্পিকারটা আমি দেখাই। দ্বিতীয় স্পিকারটা, এইটা আমি এখানটায় লাগিয়েছি। দেখুন এখানটায় কোনো বিপও নেই আর কোনো কন্টিনিউটিও নেই। এর দ্বারা বোঝা যাচ্ছে যে এই স্পিকারটাই খারাপ আছে। তো এই স্পিকারটা খারাপ থাকার জন্য এটা হচ্ছে না। তো এটা সিরিজ কানেকশন থাকার জন্যে একটা স্পিকার যেহেতু খারাপ হয়ে গেছে, কেটে গেছে, যে কারণে অন্য আর একটা স্পিকারও চলছে না। তো ঠিক আছে, আমি তাহলে এই স্পিকারটা এটা চেঞ্জ করে দিই। আশা করছি স্পিকারটা চেঞ্জ করে দিলেই আমাদের সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো ঠিক আছে, আমি স্পিকারটা এটা চেঞ্জ করি, তারপরে চেক করে দেখি আমাদের সমস্যার সমাধান হলো কি না। এটা ফাইনালি আমি কমপ্লিট করে ফেলেছি। তো এবারে আমি কারেন্টের সুইচটা দিলাম। দেখুন ইন্ডিকেটার এসে গেছে। এবারে আমি স্ট্যান্ড বাইটাকে রিলিজ করলাম, ছবি এসে গেছে, ভিডিও সিগন্যালটা দেওয়াই আছে, দেখেছেন সিগন্যাল এসে গেছে। এরপরে আমি পিছনে যেভাবে ট্যাপিংটা দেখিয়েছিলাম, এটা আমি উল্টে দিয়েছি। এবারে ট্যাপিংটা একটু দেখে নিই, ট্যাপিংটা এসছে কিনা। আমি শুনতে পাচ্ছেন এটা ট্যাপিং হয়েছে, আর দ্বিতীয়টা আর একটা, এইটা এই যে ট্যাপিংটা ওকে এসে গেছে, আর কোনো সমস্যা নেই। তো আশা করা যাচ্ছে কাজটা ওকে হয়ে গেছে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এইখানটায় শেষ করছি। ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।